वेलकम माई ब्रोस टू रक्षित ब्रोस अपन सबा के नतून भिडियोते स्वागत। ये भिडियो जी अपन उपकार लेगे थे तेल भिडियो के अति अवश्य लाइक करबें और जदि को प्रश्न थे तेल से नीचे कमेंट बक्से कमेंट कर अवश्य जानबें और जदि परवर्ती को टपिक जी अपन थे सजेशने जपिकर ओपर भिडियो बनाते हैं से नीचे कमेंट बक्से कमेंट कर टपिकर ओपर आपन भिडियो बनिए अपलोड कर देव अपनारा देखे नबें और जदि आपनारा चैने नतून इसे थकें तेल चैनल के अति अवश्य सबसक्राइब कर पशे थका बेल आइकन प्रेस करन नोटिफिकेशन ऑन कर देवें। आपनी जो यूट्यूबिंग शुरू करें तक प्रथम प्रथम आपनर यूट्यूब चैनल शुरूते भिउज आनबें क्यों देखो बर्तमान अनेक मानुष आज जरा अनेक स्वप्न नहीं यूट्यूबे आसे और यूट्यूबे आसार पर ता जो बुझते परे जो यूट्यूबे शुरूते प्रथम प्रथम भिउज ही आसते ना अनेक कष्ट ता भिडियो बना बनानों पर देखा जा जे तादेर भिडियोते खूब बेशी होले 50 थेके 100टा भिउ आसछे और मैक्सिमाम जदि खूब भालो हय ताहले देखा जाच्छे 200टा भिउस आसछे। तो तखन कि होच्छे तखन तादेर मने एकटा माने तादेर मनटा कि भेंगे जाच्छे बा तारा डिमोटिवेट हये पड़छे तखन तारा भाबे जे एत कष्ट करे भिडियो बानाच्छि ताओ केन आमादेर भिडियोते भिउस आसछे ना। ताई आमि भाबलाम जे एइ टपिकेर ओपर एकटा भिडियो बानानो उचित एबं आपनादेर साथे शेयार करा उचित जे क्यों एक यूट्यूब चैनल शुरूते प्रथम प्रथम भिउज आसे ना बा की करले आपनारा आपनादेर यूट्यूब चैनल शुरूते भिउज आनते पारबेन। ताई ए भिडियोटी आपनादेर प्रथम थेके शेष अब्दि देखार जोन्नो अनुरोध करछि एबं भिडियोटी जदि आपनारा उपकृत होये थाकेन ताहले भिडियोटीके शेष अब्दि देखते थाकुन। तो ये जानार आगे अपन बुझते हैं यूट्यूबे भिउज आसे क्यों तो देखो आप सबा प्रत्येक जरा यूट्यूब करी ता एक एप्लीकेशन व्यवहार करी से वाईटी स्टूडियो आशा करी एप्लीकेशन सबार फोने इन्स्टल आछे। तो देखो आप जो यूट्यूब स्टूडियोते लग इन करी लग इन करार पर आप दो जिनिस एनालिटिक्स देखते पाई एक हे फुल चैनल एनालिटिक्स देखते पाई और एक हे पार्टिकुलर को भिडियोर एनालिटिक्स देखते पाई जो आप ভিডিও অ্যানালিটিক্স দেব বা ইউটিউব চ্যানেলের ফুল চ্যানেলে অ্যানালিটিক্স দেব তখন আমরা দুটো অপশন আগে দেখে নেব। আপনাদের এখানে স্ক্রিন শেয়ার করছি আপনারা দেখুন আমি কিভাবে দেখাচ্ছি যে কি কি ভাবে আমাদের একটা ভিডিওর বা ইউটিউব চ্যানেলে ভিউজ আসে। তো দেখুন প্রথমে আমি অ্যানালিটিক্সে গেলাম। অ্যানালিটিক্সে যাওয়ার পর ওভারভিউ বলে একটা সেকশন আছে, ওভারভিউ সেকশনের পরেই দেখুন রিচ বলে একটা সেকশন আছে, ওই রিচ সেকশনে যাবেন। যাওয়ার পর একটু তলায় আসবেন, দেখুন এখানে লেখা আছে ট্রাফিক সোর্স টাইপ। ये ट्राफिक सोर्स टाइप कि ना जरा जे जे ट्राफिकगुल्लो आई ट्राफिकर माध्यम यूट्यूब चैनल भिउज आसे प्रथम प्रथम। तो जो हमें ये क्लिक करब एरपर देख प्रचुर ट्राफिक आज प्रचुर रकम एखे प्राय 15-20 रकम ट्राफिक आर मध्य जेटा देखे बसि भिउज आउट्यूब सार्च तपर आज ब्राउज फीचार तपर हे अदार यूट्यूब फीचार चैनल पेज सजेस्टेड भिडियो शर्ट फिड एक्सटार्नल सोर्स এরকম ডাইরেক্ট অর আননোন সোর্স তারপর নোটিফিকেশন তারপর হ্যাশট্যাগ পেজেস বা প্লেলিস্ট পেজ বা ভিডিও কার্ড অ্যান্ড অ্যানোটেশন প্লেলিস্ট এবং এন্ড স্ক্রিন। তো এই এতগুলো সোর্স আছে আমাদের ভিডিওতে ভিউজ আসার। তো এর মধ্যে যে সোর্সটা সবথেকে বেশি কাজ করে সেটা হচ্ছে ব্রাউজ ফিচার। তো আমি বলে দিচ্ছি যে ব্রাউজ ফিচারটা কি। ব্রাউজ ফিচার হচ্ছে যত বড় বড় ইউটিউবার আছে তাদের মেন ফান্ডা হচ্ছে ব্রাউজ ফিচার, তাদের ভিডিওতে ভিডিওর ভিউজ আছে সেখান থেকে না ব্রাউজ ফিচার থেকে। তো এই ব্রাউজ ফিচারটা কিভাবে কাজ করে, ধরুন আপনি আমার চ্যানেলের একটা ভিউ মানে ভিডিও দেখলেন, আমার আপনি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কিন্তু দেখলেন যে একটা ভিডিও দেখলেন, তো পরবর্তী এক মাস অবধি আপনার ওই ব্রাউজ ফিচার মানে আপনি যখন ইউটিউবটা ওপেন করছেন ওপেন করার পর যে স্ক্রিনটা ওটাকে বলা হয় ইউটিউব হোম বা ব্রাউজ ফিচার। তো ওই ব্রাউজ ফিচারে যেহেতু আপনি আমার একটা ভিডিও দেখেছেন অলরেডি এবং পরবর্তী এক মাসের মধ্যে যখনই আমি একটা ভিডিও আপলোড করব নতুন কোনো ভিডিও তখনই কিন্তু ইউটিউব কিন্তু যেহেতু আপনি অলরেডি দেখেছেন আমার ভিডিও একটা আগে তো আপনাকেই সাজেস্ট করবে মানে ব্রাউজ ফিচারে দিয়ে দেবে আমার ভিডিও যে এই পারসন একটা ভিডিও আপলোড করেছে বা অন্য যে কোনো চ্যানেলের আপনি ভিডিও দেখবেন কিন্তু সেই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করেননি পরবর্তী সেই চ্যানেলটা যখন কোনো ইউটিউবে ভিডিও আপলোড করছে সেই চ্যানেলেরও কিন্তু ইউটিউব কিন্তু আপনার সামনে তুলে ধরবে ব্রাউজ ফিচারে সেই চ্যানেলের যে নতুন ভিডিওটা আপলোড করছে। তাহলে মেন ফান্ডা হচ্ছে ব্রাউজ ফিচার। তো যত বড় বড় চ্যানেল আছে এই ব্রাউজ ফিচারের মাধ্যমে এরা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিউ জেনারেট করে।
তো এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের তো নতুন চ্যানেল, তো নতুন চ্যানেলের ক্ষেত্রে কোন ভিডিও সোর্সটা বা ট্রাফিক সোর্সটা প্রযোজ্য হবে? তো নতুন চ্যানেলের জন্য আমাদের কোন ট্রাফিক সোর্সটা প্রযোজ্য হবে, না নতুন চ্যানেলের জন্য সাজেস্টেড ভিডিও এবং ইউটিউব সার্চ, এই দুটো মেন ট্রাফিক সোর্স আমাদের চ্যানেলের জন্য প্রযোজ্য হবে? তো এখন কথা হচ্ছে সাজেস্টেড ভিডিও থেকে আমরা কী করে, আমরা সাজেস্টেড ট্রাফিক সোর্স থেকে কী করে আমরা আমাদের ভিডিওতে ভিউজ আনব। দেখুন, আপনি যখন কোনো টপিকের ওপর ইউটিউবে সার্চ করছেন, মানে ধরুন কী করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, তো পার্টিকুলার যে ভিডিওটাতে সব থেকে বেশি ভিউ আসে সেই ভিডিওটার কিন্তু ইউটিউব আগে শো করাবে। তো আপনি যখন ওই ভিডিওটা প্লে করছেন, প্লে করে যখন দেখছেন, তার তলায় মানে সাইডে বা নিচে আপনাদের কিন্তু, যদি আপনাদের ভিডিওর ভালো কোয়ালিটি হয় তখন কিন্তু ইউটিউব ওই আপনার মানে আপনার ভিডিওটা ওই ভিডিওটার নিচে বা সাইডে সাজেস্ট করবে। কেন সাজেস্ট করবে বা পার্টিকুলার আপনার ভিডিওটাই বা কেন সাজেস্ট করবে, এখন এই প্রশ্নটা আপনাদের মনে আসতেই পারে। তো কেন সাজেস্ট করবে এটা বলতে গেলে কথা আসছে ওয়াচ টাইম। যদি আপনার ভিডিওর ভিউ ভালো হয় এবং ওয়াচ টাইম যদি ভরে ভরে আসে, তখন ইউটিউব ভাবে যে এই ভিডিওটাতে দম আছে, মানে অনেক ভ্যালুয়েবল ভিডিও, যার জন্য কোনো মানে ভিউয়াররা আপনার ভিডিওতে আসছে এবং ফুল ওয়াচ করছে। তাহলে কী করবে, ওই ভিডিওটা যেটা মেন ভিডিও যেটা আপনি দেখছেন, তখন ওই ভিডিওটার সাজেশানে আপনার ওই ভিডিওটা ইউটিউব সাজেস্ট করবে। তাহলে কী হচ্ছে, ওই ভিডিওটা তো দেখছি, তার সাথে সাথে আপনার ওই ভিডিওটাও ইউটিউব সাজেস্ট করছে এবং অটোমেটিক্যালি যখন ওইটা ভিডিওটা শেষ হবে এই ভিডিওটা প্লে হয়ে যাবে। এটা আপনারা লক্ষ্য করবেন, আপনারা বুঝতে পারবেন যে এরকমভাবে কিন্তু সাজেশন মানে সাজেস্টেড ভিডিও কিন্তু কাজ করে। এখন পার্টি ব্যাপার হচ্ছে যে কীভাবে আমরা সাজেশানে আনব, তার জন্য এসইও খুবই কার্যকরী একটি বিষয়। আপনারা যদি না দেখে থাকেন, আমি কিন্তু ভিডিও বানিয়েছি এসইও নিয়ে, দুটো ভিডিও বানিয়েছি, আপনারা যদি দেখতে চান আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আই বাটনের লিঙ্ক থাকবে, আপনারা দেখে নিতে পারবেন যে কীভাবে এসইও করতে হয়। মানে সঠিক নিয়মে টাইটেল দেবো, সঠিকভাবে ডেসক্রিপশন লিখবো, হ্যাশট্যাগ ইউজ করবো, কেমনভাবে থাম্বনেল আপলোড করবো। তো একটা শর্ট মানে প্রপারভাবে যদি আপনারা আপনাদের চ্যানেলে বা ভিডিওতে যদি এসইও করতে পারেন, তাহলে কিন্তু মেন ভিডিও মানে যে ভিডিওটা আপনারা দেখছেন ওই ভিডিওর সাজেশানে আপনারা ভিডিওটাই যেতে পারে। এরপর আসছে ইউটিউব সার্চ। ওই ট্রাফিক সোর্সের মধ্যে আরেকটা যে মেন বিষয় সেটা হচ্ছে ইউটিউব সার্চ। এখন ব্যাপার হচ্ছে ইউটিউব সার্চের মাধ্যমে কীভাবে আমরা নতুন নতুন আমাদের চ্যানেলে ভিউজ আনব। ইউটিউব সার্চটা কিন্তু নতুন চ্যানেলের জন্য প্রযোজ্য, যেমন প্রযোজ্য হচ্ছে সাজেস্টেড ভিডিও তেমনই প্রযোজ্য হচ্ছে ইউটিউব সার্চ। ইউটিউব সার্চ কখন হয়, না যখন আমরা কোনো পার্টিকুলার একটা ভিডিও ইউটিউবে গিয়ে সার্চ করি যে আমরা এই রিলেটেড ভিডিও চাই বা কীভাবে একটা ইউটিউব চ্যানেল বানাবো। যেমন বললাম, ধরুন কিছু কোনো একটা রান্নার আপনার রেসিপি দরকার যে এই রান্নাটা করব কীভাবে করব, তো তখন কী করছেন, না আপনারা গিয়ে ইউটিউবে সার্চ করছেন যে পার্টিকুলার যে ওই লেখাটা লিখে বা ওই কিওয়ার্ডটা লিখে সার্চ করছেন যে আমার এই রান্নাটা চাই বা এই রেসিপিটা কী। ওই যে যারা সার্চ করছে ওইগুলো হচ্ছে টার্গেটেড অডিয়েন্স, মানে গুরুত্বপূর্ণ অডিয়েন্স। ওরা কিন্তু আসছে আপনার চ্যানেলে, দেখছে পুরোটা দেখছে, আপনার ভিডিও যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই তারা পুরোটা দেখবে, আর যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু তারা দেখবে না। তখন কী হচ্ছে, না যেসব ভিডিওতে বেশি পরিমাণে ভিউ জেনারেট হয়ে বসে আছে ইউটিউব তাদের ভিডিও আগে সাজেস্ট করবে, মানে ইউটিউব সার্চের প্রথমে দেখাবে। এবং আপনার ভিডিওতে যদি ভিউ না থাকে বা ওয়াচ টাইম সেরকম পরিমাণে না থাকে, আপনার ভিডিওটি কিন্তু একদম নিচে শো করবে এবং অত নিচে কিন্তু কেউ দেখতে চায় না, বা কেউ কিন্তু অটো স্ক্রল করে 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 একদম নিচে গিয়ে কম ভিউওয়ালা ভিডিও কিন্তু দেখে না। সবাই কিন্তু ইউটিউবে কোনো কিছু যখন সার্চ করে কোনটায় বেশি ভিউ আছে আমরা কিন্তু ওরকমভাবেই দেখি যে এই ভিডিওটায় বেশি ভিউ আছে, মানে অনেক লোক দেখেছে, মানে এই ভিডিওটা ভালো ভিডিও। আমাদের মনে কিন্তু এই কোশ্চেনটা আসে যে বেশি ভিউ মানেই আমরা কিন্তু এটা ভালো ভিডিও ভেবে থাকি। তাহলে ইউটিউব সার্চ কিন্তু কীভাবে করবেন, না ইউটিউব সার্চ থেকে যেসব অডিয়েন্স আসছে এটা সবসময় মাথায় রাখবেন, ওগুলো হচ্ছে টার্গেটেড অডিয়েন্স। ওই অডিয়েন্সগুলোকে ধরার চেষ্টা করবেন, ওই অডিয়েন্স কিন্তু অ্যাক্টিভ এবং জেনুইন অডিয়েন্স হয়। প্রথম প্রথম আপনাদের নতুন নতুন চ্যানেলের জন্য ইউটিউব সার্চ এবং সাজেস্টেড ভিডিও প্রযোজ্য, ব্রাউজ ফিচার কিন্তু প্রথম প্রথম প্রযোজ্য নয়। তো আপনাদেরকে একটাই জিনিস বলার কি, ভিউ আসছে না বলে বা ভিডিওতে ভিউজ আসছে না বলে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। ব্রাউজ ফিচার তখনই কাজ করবে, আপনারা মনে রাখবেন যে যারা যারা বড় বড় ইউটিউবার তাদের মেন ফান্ডা কিন্তু ব্রাউজ ফিচার। ব্রাউজ ফিচারের মাধ্যমে তাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হয়। আর আপনারা যখন নতুন নতুন ইউটিউব চ্যানেল একটা ক্রিয়েট করেছেন, তখন আপনাদের চ্যানেল ভিউজ আনতে গেলে আপনাদেরকে সাজেস্টেড ফিচার্স থেকে ভিউজ আনতে হবে এবং ইউটিউব সার্চ থেকে ভিউজ আনতে হবে। চেষ্টা করবেন সাজেস্টেড ভিডিও এবং ইউটিউব সার্চ থেকে বেশি পরিমাণে ভিউজ আসার।
ভিউজ নিয়ে আসার, আর ব্রাউজ ফিচার থেকে তখন প্রথম প্রথম কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসবে না। তো চেষ্টা করবেন ইউটিউব সার্চ এবং সাজেস্টেড ভিডিও ঠিকঠাক করে করার, মানে এসইও ঠিকঠাক করলেই আপনাদের চ্যানেল মানে ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি সাজেস্টেড ভিডিওতে পৌঁছে যাবে, এবং সাজেস্টেড ভিডিওতে পৌঁছে গেলেই মেন বড় কোনো ভিডিও সাজেশানে আপনার ভিডিওটি চলে আসবে। তাহলে দেখবেন অটোমেটিক্যালি ভিডিও ভিউ অটোমেটিক্যালি জেনারেট হতে শুরু করেছে। আর একবার যদি আপনারা কষ্ট করে একটা ভিডিও ভাইরাল করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার যত পুরনো ভিডিও আছে এবং পরবর্তী যেসব ভিডিও আপনারা আপলোড করবেন সেই সব ভিডিওতে অটোমেটিক্যালি কিন্তু আপনার দর্শকরা আপনার ভিডিও দেখবে, ভিউ হবে, এবং অটোমেটিক্যালি ভিডিও একটার পর একটা ভিউজ আসতে শুরু করে দেবে। তাহলে আপনারা ভেঙে পড়বেন না, চেষ্টা করবেন ভিডিও রেগুলারিটি মানে মেনে আপলোড করে যাবেন, যে যেমন পারেন ভিডিও আপলোড করবেন, একটা মেনে চলবেন যে সপ্তাহে একটা দিন, বা কেউ যদি চান ডেলি আপলোড করতে ডেলি, যার যেমন খুশি আপলোড করবেন, করে এরমভাবে আপনার ইউটিউব ভিডিওতে ভিউজ আনবেন। ভেঙে পড়বেন না, এটা বারবার করে বলছি কিন্তু ভেঙে পড়বেন না। কী করে ভিউজ আনতে হয় দেখে বুঝে নিলেন, আপনারা চেষ্টা করবেন যে আগে আপনারা ইউটিউব স্টুডিওতে আগে ওপেন করবেন, ওপেন করে লগ ইন করার পর আপনার চ্যানেলে যাবেন, অ্যানালিটিক্স ওপেন করবেন, ওপেন করার পর দেখবেন যে কোন সোর্স থেকে আপনাদের ভিডিওতে ভিউজটা আসছে। যদি দেখেন যে সাজেস্টেড ভিউজ থেকে আসছে, তাহলে কোন ভিডিও তার তলাতেই ঠিক তলাতেই অপশান আছে যে কোন ভিডিওটা আপনার ভিডিওকে সাজেস্ট করছে, দেখে নেবেন। চেষ্টা করবেন যে ওই ওই টপিকগুলোর উপরও ভিডিও বানানো, তাহলে দেখবেন ওই টপিকগুলোর উপর যখন আপনারা ভিডিও বানাচ্ছেন তাহলে ওদের ট্রাফিক মানে ওদের যা অডিয়েন্স আছে তাহলে কিন্তু ওই অডিয়েন্সগুলো রিডাইরেক্ট হয়ে আপনার চ্যানেলে ঢুকবে, এটা কিন্তু দেখে নেবেন। আপনারা বুঝতে পারবেন ইউটিউব অ্যানালিটিক্স খুলবেন, রিচ সেকশানে যাবেন, টপ টপ ট্রাফিক সোর্সের তলাতেই দেখবেন যে টপ ভিডিও সাজেস্টিং ইওর কন্টেন্ট, এরকমভাবে একটা সেকশান আছে, ওই সেকশানে যাবেন, আপনারা পুরো ডিটেলসটা দেখে নিতে পারেন যে কোন ভিডিও আমার ভিডিওকে সাজেস্ট করছে, কত পার্সেন্ট সাজেস্ট করছে, পুরো একদম ডিটেলস অ্যানালিটিক্স দেখা যায়। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো নিজে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি যদি আপনার উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং তার সাথে সাথে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমাদের চ্যানেলের মেম্বার হয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।